এটা হলো 329 লিটার নেট ক্যাপাসিটি। এটা হলো উপরে নরমাল, নিচে ডিপ। সর্বোচ্চ 72 ঘন্টা পর্যন্ত খাবার ব্যাকআপ দেয়। চিনি গুঁড়ার মতো আইস হবে, এটা তুষারের মতো, যেটা আপনি হাত দিয়ে ক্লিন করতে পারবেন। কালারটা অনেক সুন্দর, স্বচ্ছ। এটা হলো আমাদের 41,300 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল rsbd হিরোর পর্দায়। দর্শক, আপনাদেরকে আবারও দেখাবো বেশ কিছু যমুনার নতুন ফ্রিজ এবং তার দাম, কন্ডিশন সম্পর্কে জানাবো। তো সেই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এই শোরুমের সেলস এক্সিকিউটিভ ইমাম ভাই। তো ইমাম ভাইয়ের সঙ্গে আমরা পরিচিত হব, ওনার মুখ থেকে জেনে নেব এখানকার পরিপূর্ণ অ্যাড্রেসটি। আসসালামু আলাইকুম দর্শক, আমি ইমাম হোসেন, যমুনা ইলেকট্রনিক্স এন্ড অটোমোবাইলসের মালিবাগ শোরুম থেকে বলছি। আচ্ছা, তো ইমাম ভাই, আমাদের দর্শকদের এবার কোন ফ্রিজগুলো দেখাবেন আপনি? আমাদের 329 লিটারের একটা ফ্রিজ আছে, এটার মধ্যে দুইটা মডেল হয়। এটা হলো 329 লিটার নেট ক্যাপাসিটি। এটা হলো উপরে নরমাল, নিচে ডিপ। এটা থাকবে উপরে ডিপ, নিচে নরমাল। উপরে ডয়ার ছাড়া, জি, সম্পূর্ণ ডয়ার ছাড়া থাকবে। দর্শক একটু দেখতেই পাচ্ছেন অনেক জায়গা, জি জি, অনেক স্পেস থাকতেছে, জায়গাটা কম না। তো এটা বডি ক্যাপাসিটি কেমন, মানে হোয়াইটনেসটা দেখবেন, এবং ফুডগেট প্লাস্টিক 3 লেয়ারের। আচ্ছা, প্লাস্টিক থাকতেছে কয় লেয়ার? 3 লেয়ার, জি 3 লেয়ারের। অনেক সুন্দর। আপনার খাবারটা, কুলিং সিস্টেমটা অনেক স্বচ্ছ থাকবে, ভালো থাকবে। আচ্ছা, বিদ্যুৎ চলে গেলে আপনাদের ফ্রিজে কত সময় ঠান্ডাটা ধরে রাখতে পারবে? সর্বোচ্চ 72 ঘন্টা পর্যন্ত খাবার ব্যাকআপ দেয়। সর্বোচ্চ 72 ঘন্টা? জি, 72 ঘন্টা পর্যন্ত। অনেক সময়। জি। তারপর আর আমাদের কি নন হোস্ট না সেমি পোস্ট, যেটা ডিপোস্ট বলা হয়। আচ্ছা, এটা বরফ জমবে না? জি না, চিনি গুঁড়ার মতো আইস হবে, এটা তুষারের মতো, যেটা আপনি হাত দিয়ে ক্লিন করতে পারবেন। আচ্ছা, সিস্টেমটা থাকতেছে। আর আমাদের কম্প্রেসরে গ্যাস থাকতেছে R600 এই গ্যাসটা। আচ্ছা দর্শক, আমাদের ফ্রিজের যে ডিসপ্লেটা এবং কালার সিস্টেমটা অনেক স্বচ্ছ, সুন্দর, চেরি ফুল সে বিষয় দেখবেন, এবং কালারটা অনেক সুন্দর, স্বচ্ছ। গ্লাসের কারণে আপনার আরো এটা কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকতেছে না। জি, সম্পূর্ণগুলোই আমাদের গ্লাস ডোর সিস্টেম। আমরা আসি সেকেন্ড 228 লিটার। এটাও আপনার ব্ল্যাক লিলি, আপনার 228 লিটার। এটা তো সবই আমাদের দেশীয় তৈরি, তাই তো? জি জি, আমাদের সম্পূর্ণ দেশীয়। এটা তো আছে আপনার উপরে ডিপ, নিচে নরমাল, দুটা সুবিধা। অনেক জায়গা, এটাও তো বেশ জায়গা আছে। জি জি, এটা মানে মোটামুটি মিডিয়াম পরিবারের জন্য, মিডিয়াম পরিবারের জন্য আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। যারা ভাড়া বাসায় থাকে তাদের জন্য সুবিধা, ক্যারি করে নিয়ে একদিকে যাওয়া করতে পারবে। জি জি জি, অবশ্যই সেই সুবিধাটা থাকতেছে। সেকেন্ড আসেন, আপনি এই কালারটা দেখতেছেন, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক লিলি। দর্শক, তারপরে একটা ফ্রিজে আসেন আমাদের 266 লিটার নেট ক্যাপাসিটি। এটা হলো রেড মধ্যে, রেড ওয়েভ, অনেক সুন্দর। জি, এই কালারটা দেখেন, সম্পূর্ণ কালারটা আপনি দেখেন। বডিটাও আপনার রেড কালারের থাকতেছে, ফুল বডি রেড কালার। জি, বাইরে এবং ভিতরে সব জায়গায় রেড কালার, চতুর্পাশে। জি জি, চতুর্পাশে রেড কালার। এটাও কি সামনে উপরে নরমাল, এটা নিচে ডিপ। এটা আবার ডয়ার সিস্টেম থাকতেছে, 3টা ডয়ার থাকবে। 3টা ডয়ার, জি। অনেক জায়গা। এটা কি ওই যে কুলিং সিস্টেম নাই না? এগুলা না, এখানে এগুলাতে আপনার ফ্যান হয় না, ফ্যান হয় না। জি না, এটা শুধু ফ্যান হয় 348 লিটারে। 348 লিটার। জি। আর আমাদের প্রত্যেকটাতে আপনার ডোর লক থাকতেছে। আচ্ছা, ডোর লক গুলো আপনার চাইলে যদি কোনো সমস্যা হয়ে যায় সেগুলো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করার সুবিধা থাকতেছে। আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো কি সব সেম? জি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি গুলো সেম। 10 বছরের কম্প্রেসর থাকতেছে রিপ্লেস, 5 বছর ফ্রি সার্ভিস এবং 5 বছর স্পেয়ার পার্টস। সেগুলো থাকতেছে। সিস্টেম আমাদের কিস্তি সিস্টেম না, আমাদের আছে ক্রেডিট কার্ড সিস্টেম। ক্রেডিট কার্ডে আপনি 6 মান্থের ক্রেডিট কার্ড সিস্টেম। জি, যে কোনো ব্যাংকের 18টা ব্যাংকের ক্রেডিট কার্ডের সিস্টেম থাকতেছে 6 মান্থে 0% ইন্টারেস্টে। আচ্ছা, দেখতেছেন আমাদের কালারটা। এটা হলো আমাদের 41,300 টাকা। 41,300 টাকা। জি, বর্তমান প্রাইস 266 লিটার। জি, 266 লিটার। এটাতে আমাদের ক্যাশ ডিসকাউন্ট থাকতেছে এটাতে। আচ্ছা, তারপর সেকেন্ড আসেন আমাদের অনেক রেড বাটারফ্লাই। জি, প্রজাপতি মার্কা, অনেকে হয়তো প্রজাপতি পছন্দ করেন। রেডের মধ্যে
এটা হলো আমাদের 193 লিটার, মোটামুটি ছোট। হ্যাঁ, এটা কত লিটার? 193 লিটার। 193 লিটার। জি। এটাতে থাকতেছে আপনাদের উপরে নরমাল, নিচনে ডিপ। টিপগুলো আপনার বক্সগুলো টয়ের সিস্টেম থাকতেছে, আপনি চাইলে দুভাবে ব্যবহার করতে পারবেন। তাও অনেক সুন্দর। এটা হচ্ছে এটা প্লাস্টিক টয়ের সিস্টেমের সুবিধা হলো যে আপনি খাবারগুলো আলাদা আলাদাভাবে রাখতে পারবেন, একটা স্মেল আরেকটার সাথে প্রবেশ করবে না, এই সুবিধাটা থাকতেছে। আর উপরে হলো নরমাল, নরমালি আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন, সেই অপশনটাও থাকতেছে আপনার পছন্দ অনুযায়ী। জি, অনেক সুন্দর। জি, এটা হলো প্লাস্টিক ফুড গ্রেড, তাই তো? জি, ফুড গ্রেড প্লাস্টিক সেম। আর এখানে আপনি দেখেন ওই যে বেশ কয়েকটা থাক দেওয়া আছে, এখানে অনেক কিছু রাখার মতো ব্যবস্থা আছে। জি, সেই সুবিধাটা থাকতেছে। আর আমাদের টোটাল বডিটা এটা ব্ল্যাক বডির মধ্যে আপনার রেড বাটারফ্লাই। এটার প্রাইস কত বললেন? এটা হলো আমাদের 34,800 টাকা। 34,800 টাকা। সেকেন্ড আসেন আমাদের 266 লিটারের মধ্যে আরো একটা নতুন মডেল, কিউডি মডেল। এটাও আমাদের নেট ক্যাপাসিটি স্ট্যান্ডার্ড কালার, দর্শক অনেক সুন্দর ব্ল্যাক অ্যালমন্ড। এটা কালারটা হলো ব্ল্যাক অ্যালমন্ড। জি, আমাদের এটা হলো উপরে নরমাল সেম, নিচনে ডিপ। এটাতে 3টা ডয়ার থাকতেছে, গ্লাসের ডয়ার। এটাও 3টা ডয়ার। জি, 3টা ডয়ারে থাকতেছে। অনেক সুন্দর, অনেক জায়গা দেখছি। তো যেটা হলো মিডিয়াম ফ্যামিলিদের জন্য। দর্শক, এটা বেশি কিছু বলার নেই, যে মানে শুধু আপনাদের দাম দর ছাড়া কিছু বলার নাই, সব সিস্টেমই এক। জি, এটা হলো আমাদের 41,800 টাকা। 41,800 এমআরপি, আপনার ক্যাশ ডিসকাউন্ট থাকতেছে। দর্শক, আজকের মতো আমরা এখানেই রাখতেছি। আমাদের পরবর্তী নতুন নতুন যে আকর্ষণীয় যে ফ্রিজগুলো আসতেছে সেগুলো আপনাদের নিয়ে আবার উপস্থিত হব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত অপেক্ষা করুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।